হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও ভালো আছি। রেখার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত, ওয়েলকাম। তাহলে আজকের রেসিপি চিকেন পাকোড়া। আজকের রেসিপি একদম ঘরোয়াভাবে একেবারে সহজ পদ্ধতিতে তোমাদেরকে করে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে চিকেনগুলো কেটে আমি ছোট ছোট করে কিমা করে নিয়েছি। আর চিকেন পাকোড়া বানাবার জন্য আমি এখানে হাড়যুক্ত বা বোনলেস চিকেনটা একটু বেশি নিয়েছি আর সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি আমি সুন্দর করে কেটে নিলাম। এবার আমি ওই পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সমস্ত উপকরণের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম। এখানে দেখো হলুদ নিয়েছি, জিরে, ধনে, গোলমরিচ আর লঙ্কার গুঁড়ো। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম ওই মাংসের মধ্যে। তারপরে দিয়ে দিলাম একটু সোয়া সস দিয়ে, আর এই ডিমটা দেখেছো, এই ডিমটাও দিয়ে দিলাম 2 চামচের মতন বেসন। তারপরে একটু কর্নফ্লাওয়ার না দিলে নয়, কর্নফ্লাওয়ার দিতেই হবে। আর দিলাম স্বাদ মতো নুন। এবার আমি ভালো করে একটু হাতের সাহায্যে আমি ম্যারিনেশন করে নেব। আর যত মাংসটাকে হাত দিয়ে মাখা যায় তত কিন্তু জুসি হয়, খেতে ভালো হয়। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর এবার আমি এক এক করে চিকেনগুলো ভেজে নেব। তোমরা যে যেরকমভাবে শেপ দেবে সেরকমভাবে ভেজে নেবে। তো আমি এরকমভাবে শেপ দিয়ে নিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে। আর এইরকম চিকেন পাকোড়া বিকেলের মধ্যে, বিকেলে জলখাবার সত্যি অসাধারণ। আজকের রেসিপিটা একেবারে একদম অন্যরকম। অনেকেই ঘরোয়াভাবে অনেক রকমভাবে তোমরা খেয়েছো, এই রকমভাবে একটু ট্রাই করবে, দেখবে সত্যি ভালো লাগে। তো দেখো চিকেন পাকোড়াগুলো একদম আমার সুন্দর, একদম মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছো। তাহলে খেতে কতটাই জুসি হবে, ভালো হবে। তো ভেজে আমি নামিয়ে নিলাম। পরের চিকেনগুলো আমি এক এক করে ওইভাবেই আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ। আর চিকেনটা কিন্তু এই পকোড়ার মধ্যে একটু বেশিই ছিল। আর চিকেন কিন্তু পকোড়ার মধ্যে একটু বেশি দিলে খেতে কিন্তু ভালো হয়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এপাশ করে আমি একদম সুন্দর করে ভেজে তুলে নিলাম। আর এই রকম বন্ধুরা, এই রকম চিকেন পকোড়া বলো কি, অনেক রকম জিনিস অনেক স্বাস্থ্যকরদের খাইয়েছি। তো তারা একেবারে বেইমান, কি বলবো, একদিকে খেয়েছে আর একদিকে মুছে ফেলেছে। যাই হোক, ওই সব মানুষের থেকে একটু দেরি হয়েছে সরে আসতে। যাই হোক, এখন বুঝতে পারছি স্বার্থ নিয়ে এসেছিল। যাই হোক, খেয়ে দিয়ে আর কি মুছে ফেলেছে, মুখটাকে মুছে ফেলেছে। ওইসব মানুষদের কি বলবো বন্ধুরা, সত্যি এই দেশ আমাদের মানুষের মধ্যে ওইসব স্বার্থপর মানুষরা হচ্ছে কুলাঙ্গার, যাকে বলে, বুঝেছো? তো যারা আমার ভালো বন্ধু তাদের জন্য এইসব কথা একদম নয়। যারা আমার প্রকৃত শত্রু ইদানিং হয়েছে, আগে ছিল না, তারা আগে আমি একদম বন্ধু ছিলাম, এখন আমি শত্রু হয়ে গেছি। খেয়ে দিয়ে মুখ পুছে গেছে, তারপরে নানা রকমভাবে কথাবার্তা শুরু হয়ে গেছে। যাই হোক, তাতে আমার কিছু যায় আসে না। তো অনেক রকম কথা শুনতে পাচ্ছি এখন, তাতে আমি কিচ্ছু ভাবি না, আমি ওদেরকে ধরি না, বুঝলে? তো বন্ধুরা, এইটুকুখানি কথা আমার বলার ছিল। যাই হোক, তোমাদের উদ্দেশ্য করা নয়, যারা আমার শত্রু তাদেরকে এই কথাগুলো আমি বললাম, ঠিক আছে? তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবার সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে বাড়িতে বন্ধুরা তোমরা এইভাবে একবার ট্রাই করবে, যে সত্যি পকোড়া কিন্তু এইভাবে দারুণ লাগে খেতে। আর বিকেলে কিন্তু এইরকম পকোড়া সত্যি থাকলে একেবারে জমে যাবে, বুঝলে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। পরের ভিডিও বা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবে আর আমি একদম বিন্দাস থাকবো, বুঝেছো? আর কি বলবো, এত সুন্দর মজা লাগছে না খেতে বন্ধুরা। তোমরা যদি কেউ থাকতে তাহলে খেয়ে বলতে সত্যি অসাধারণ হয়েছিল। টাটা।